হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কি ভিডিও হতে চলেছে। আর আমি অনেকের কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার অন্য ভিডিও দেওয়ার কথা ছিল, বাট আমি আজকে ভাবছি এটাই করব। যেহেতু আমার নিউ সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, তার কথা না রাখলে হয় তোমরা কমেন্টটাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর যেটা বলছিলাম, তোমরা রাগ করো না, নেক্সট ভিডিও ওগুলোই আসবে তোমরা চাইছো পরপরই ভিডিও আসবে। আসলে আমি খুব অসুস্থ ছিলাম, আর আমি কল্যাণে ডাক্তার দেখাতে গেছিলাম বলে কদিন আরও অসুস্থ ছিলাম, তার জন্য দিতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করা যাক। গান চালিয়েছে কে রে? নাকের ফুটা মুটা বেরিয়ে যাবে। একটা হলো কিন্তু। তিনটে। চারটে। একজন আমাকে বলছে কি একটা পাউডারটার নাম আমি সঠিক বুঝতে হয়েছে। তো এখানে একটা পাউডার আমি এনেছি, বাট এটাই হবে নাকি বলতে পারছি না, যে সুগনি। পাঁচটা। ছটা। আর একবার নি পাউডারটা হচ্ছে তো। সাতটা। আর হচ্ছে না পাউডারে। আটটা। 25টা হবে নাকি বলতে পারছি না, বুঝলে, 25টা নাও হতে পারে। নটা। নটা। নটা হলো। আর হচ্ছে না। পাউডারটা আমি ফেলে দিয়েছি, একটুখানি আছে এখানে। কটন বাড়তে চেষ্টা করি। দশটা। 10টা হয়ে গেছে। এবার ওই পরের ভিডিওগুলো আমি ওগুলো করবো না, তোমরা কিন্তু কেউ রাগ করো না।
11টা। হয়েও হলো না, আসলো আর বাট হলো না। না, আর হবে না, আবার এই কাগজটা দিয়ে ট্রাই করতে হবে। কাকবক চলে যাচ্ছে আমার। 11টা হয়েছে, 25টা করতে বলেছে। ভাই হোক বোন হোক আমরা তো জানি না, তো দেখি কটা হয়। একশো 12টা। তোমাদের জন্য কি কি না করতে হচ্ছে। 13টা। মুখে জল চলে আসছে। একশো 14টা। হায়েস্ট এই 14টা আমি করলাম। আর হবে না মনে হয়। এবার একটা নতুন একটা কাগজটাকে মুড়িয়ে নিয়ে, নাহলে ওই কাগজটা আর হচ্ছে না। আমি তোমাদের ভিডিও দিতে চাইছি, বাট আমি সময়ের অভাবে করতে পারছি না। আমার বাড়িতে আমি একা, তো খুব প্রবলেম হয়ে যাচ্ছে আমার। আর আর আমি কল্যাণী ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো তো দেখো আর একটা কাগজ মুড়িয়ে নিয়েছি। তো তখন 14টা ছিল না 15টা ছিল, আমার মনে পড়ছে না। আমি 14টাই ধরলাম। তো দেখো আর একবার দেখছি কিছু হয় নাকি। পনেরোটা। 15টা আর কিছু করতেই হবে আজকে। আজকে 25টা করতেই হবে। এবার এই না একটা একটু দেখি, 16টা হয়ে গেছে। একশো 17। তো 17টা হয়েছে। তো এবার দেখি, না না 18টা হয়েছে।
আঠারোটাই হয়েছে। যাই হোক হবে। হুম? 19টা হয়ে গেল। হ্যাঁ, যা কাগজটা ছিঁড়ে গেল। আমি 25টায় করবো। দেখি না না সরো, তুমি দেখবো না, সরো। কি লেগে আছে মুখে? সরো সরো, জ্বালাতে চলে এসছে, আর ভিডিও করা হবে না। 19টা হয়ে গেছে। কুড়িটা করো। 25টা দেখো তো করা। এই কে রে? হ্যাঁ দাঁড়া, তুই তো মারা গো, দাঁড়া দাঁড়া, তো মারা গো, দাঁড়া। 21টা, তো 21টা হয়ে গেছে, আর 4টে করলে কমপ্লিট কিন্তু। উম, 22টা, 23, 24, 25 কমপ্লিট, 26, 27, 28, 29, সব শেষ। আমি আর করবো না। 29টা লাস্ট। আমার চোখ মুখ লাল হয়ে গেছে, এত দিতে দিতে আমার নাক জ্বলে যাচ্ছে। আমি আর পারবো না। ভেবে কথা, আমার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, কেমন ঠান্ডা লাগছে আবার, বাবা অসহ্য। সরি সরি। তো আজকে ভিডিওটা এখানে এসে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও কি চাইছো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করো। আর যারা নিউ আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে বলছি একটা ছোট্ট কমেন্ট আর একটা লাইক অবশ্যই কিন্তু চাই, আর বেশি কিছু চাইছি না। যতদিন না ময়টা ঝরছে তোমরা কিন্তু একটু সাপোর্ট করো আমাকে। আমি কিছু জানি না, আমি নতুন ইউজার, আগেরটা তো গোল্লায় গেছে, তো ওটাকে নেওয়ার চিন্তা আমি করছি না, এখন এটাকে নিয়ে চিন্তা করছি। তোমরা পাশে থেকো এইটুকুই চাই। আর আমি শর্ট ভিডিও একদমই পছন্দ করি না। আগে শর্ট ভিডিও করে আমার এই উন্নতি হলো, তো এখন চাইছি আমি বড় ভিডিও করতে, বাট শর্ট ভিডিও না দিলে সাবস্ক্রাইবার বাড়ে না, ওটা একটা মেন সমস্যা। তো চাইবো কিন্তু বাট আমার ফেসবুকে আমি একটা নিউ অ্যাকাউন্ট খুলেছি, তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সবাইকে ফলো করে নিও, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।